জগন্নাথ প্রভুর আশ্রম থেকে মহাপ্রভু প্রসাদ পাঠিয়ে দিলেন। প্রসাদ এনে হরিদাস ঠাকুর দেখে হরিদাস ঠাকুর বিছানায় শুয়ে শুয়ে হা কৃষ্ণ কিন্তু সঠিকভাবে হরিনাম করতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। মন্দা মন্দা শরীর শরীর অসুস্থ নয়, কিন্তু মন তো অসুস্থ নয়। হরিদাস ঠাকুর বলতে কে দেখে যে প্রসাদ এনেছে। হরিদাস ঠাকুর ভাবলেন যদি আমি প্রসাদ বঞ্চিত হয়ে যাই তাহলে পাপ হবে, আবার যদি জপ ছেড়ে দিই, নাম ছেড়ে দিই, তাও অন্যায় হবে, পাপ হবে। তাই কি করলো, অল্প একটু দানা প্রসাদে নিয়ে দিব্বার পরে দিয়ে হরিদাস ঠাকুরের নয়নের জল ছেড়ে দিয়ে মহাপ্রভুকে উদ্দেশ্য করে বলতো, প্রভু তুমি তো আমার মুখ দেখতে চাও না, আমি খুব অপরাধী তাই না? তুমি তো আমাকে তাড়িয়ে দিয়েছিলে, তুমি বলেছিলে আর হরিদাস তোমার মুখ দর্শন করিব না। আমি কি এত অপরাধী? আমার শেষের বেলায় তুমি এসে দেখা দিবে না? আমার মনে একটা ইচ্ছা, একটা বাঞ্ছা রয়েছে, প্রভু তোমার কাছ থেকে কিছু চেয়ে নেওয়ার আমার আশা রয়েছে, লোভ রয়েছে। ঠিক এই কথা জানতে পেরে গোবিন্দ এবারে কি বললো, মহাপ্রভুকে বললো যে প্রভু তোমার পরম ভক্ত হরিদাস তার দেহ চলছে না, সঠিকভাবে কীর্তন করতে পারছে না। অনেক দিন পরের কথা, মহাপ্রভু সবাইকে নিয়ে একদিন হরিদাস ঠাকুরের কাছে এসেছে। হরিদাস ঠাকুর চোখ বন্ধ করে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে গুণকীর্তন করছে। মহাপ্রভু হরিদাস ঠাকুরের চরণের দিকে এসে দাঁড়িয়েছে। মহাপ্রভু বলছে, হরিদাস ও হরিদাস তুমি একবার নয়ন খুলে দেখো তোমার পায়ের কাছে কে এসে দাঁড়িয়েছে। হরিদাস ঠাকুরের নয়ন খুলে দেখতে পায় গৌর হরি এসেছে। বলছে, প্রভু তুমি কৃপা করে এসেছো প্রভু। মহাপ্রভু বলছে, হরিদাস তুমি কাঁদছো কেন? তুমি জীবনে এত নাম করেছো, জীবনে এত লক্ষবার নাম জপ করেছো, তুমি সিদ্ধি লাভ করেছো। যে সিদ্ধি লাভ করেছো তুমি নামটা না কমিয়ে করো। হরিদাস ঠাকুর বলছে, প্রভু আমার মন তো 3 লক্ষ জপ না করলে তো মনে শান্তি পাওয়া যায় না। আমার দেহের পতন ঘটেছে কিন্তু মনের পতন তো ঘটে না। মহাপ্রভু বারবার বোঝাতে চাইলো যে হরিদাস তুমি জপ কমিয়ে করো, তুমি নামটা না কম করে করো। মহাপ্রভু বুঝতে পেরেছে হরিদাস কিন্তু চাইতে চায়, হরিদাসকে কিছু দিতে হবে। জীবনে তো হরিদাসকে সুখ দিতে পারি না, হরিদাস জন্ম নেওয়ার পরে তাকে কখনো সুখ দিতে পারি না। গৌর হরি বলতে, হরিদাস তুমি